হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কাছে দূরে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমিও খুব ভালো আছি। বৃষ্টি ভেজা একটা সকাল নিয়ে চলে আসলাম আবার আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সকালেতে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন আমার শাকগুলো কত সুন্দর হয়েছে। আর এরকম বৃষ্টির পানিতে বুঝি মানে আরও সুন্দর হয় গাছ। তো বাইরের লুকটা একবার দেখুন, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি মানে সকালের দিকে একটু রোদ ছিল, বাইরে কাপড় চোপড় দিছিলাম, তো সেগুলো আনার পর ওই তিনটা আর আনতে পারি না, তার ভিতরে আবার বেশি ঝরে নামলো বৃষ্টি। তো বললাম যে থাক, ওই তিনটা ভিজতে থাকুক। আর ওদিকে আমার গাবলাটা পাতাইছে, একদম ভরে গেছে। তো আপনাদের ভাইয়া ওই বালতি ভরে ভরে আবার পানিগুলো নিয়ে আসছে। আপনাদের তো আগেও বলেছি আর এখনও বলছি, মানে আমাদের এখানে একটু পানির সমস্যা। তো এভাবে আর কি বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখে বা দূর থেকে পানি আনতে হয়। তো এইভাবে আর কি বৃষ্টির পানিটা সংরক্ষণ করে রাখলে কি হয়, রান্নার কাজে ব্যবহার করা যায়। বা অনেক সময় কাপড় চোপড় ভিজাই, কাপড় চোপড় আর কি লবণ পানি দিয়ে ভিজালে কাপড়টা পরিষ্কার হয় না। আর এই বৃষ্টির পানিতে কাপড়টা পরিষ্কার হয়। তো কি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হয় বা বৃষ্টির পানি ধরতে হলেও ভিজে করতে হয়। তো আজকে বাইরে তো বৃষ্টি, তো সে কারণে আমি এখানে বসে বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাইরে যাচ্ছি না। কারণ বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজে আমার একবার জ্বরের থেকে উঠতে অনেকটা সময় লেগেছে। আর এখন যদি আবার জ্বরে পড়ে যায় তাহলে অনেকটা সময় লাগবে আবার উঠতে। আর দেখুন বৃষ্টি কিন্তু এখন একটু কমছে, মানে তারপরেও গুড়ি গুড়ি পড়তিছে। তো তারপরও আমি যাব না বাইরে এখন, আর এখানে বসে ধুয়ে নিয়ে নিব। আর তো বালতি ওটা ভরে আনছি, একবার কাইতে পড়ে গেছে। আমার মেয়েই ভরে দিছিল, ও বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করতেছে আর আমাকে পানি ভরে দিছিল। তো বালতির পানিটা পুরো কাইতে পড়ে মানে আবার ওইটা হাইনে থুইছি। গাবলায় পানি আছে, ওইখান থেকে আবার আনা যাবে। আর বৃষ্টি মনে হচ্ছে আবার নামবে, কারণ বৃষ্টি যখন তখন নামতিছে, এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে। তো ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিবেন আমার পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর ওদিকে আমার কাজ বাকি আছে। আর অনেক দিন পর আপনাদের সাথে বাসন মাজাটা শেয়ার করতেছি। গ্রামে এসে এক কথা আপনাদের সাথে আমি বাসন মাজাটা শেয়ারই করতে পারি না, কারণ ওই যে বৃষ্টিতে ভিজে ভিজে আর পুকুর পাড়ে যে করি, তো কেউ ধরার মতো থাকে না, ও তো আর সবসময় থাকে না। তো যখন থাকে তখন সে মানে আমার ক্যামেরা ধরে বা একটু সাহায্য করে। তো বড় একটা হ্যান্ডস্টিক, মানে কি বলতেছি, টাইপড একটা কিনেছি, সেটা হলো হ্যান্ড। তো আরেকটা কিনতে হবে টাইপড। তো তখন না একটু দূরের থেকেও ধরুন পাতিয়ে দিলে আমার ওটা ভিডিও করতে সুবিধা হবে। আর এখন মন চাচ্ছে না চ্যানেলের পিছে টাকা খরচ করতে। তো যাই হোক, এই দেখুন এদিকে কি হচ্ছে। আমাদের খালিদ সে এখানে গাছ ছিল, কলা গাছ, সেটা কেটে ভেলা বানিয়ে নৌকা চালাচ্ছে। তো ছোটোবেলায় এরকম অনেকেই করেছেন আপনারা হয়তো। মানে কি বলবো, এক কথায় অনেকেই কি আমরাও মানে ছোটোবেলায় এরকম, আমি করিনি কারণ আমি তো বেশিরভাগ এসেছিলাম যখন আমি নানা বাড়ি আসতাম আর কি, তখন আমি এরকম দেখতাম অনেকেই মানে পুকুরে বা খালে ভেলা বানিয়ে এভাবে সাঁতার কাটতো বা সাঁতার শিখতো, এরকম নৌকা চালাতো, ভালোই লাগে দৃশ্যটা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর ও একা একা গাছটা কেটে একা একা সম্পূর্ণ এইটা বানাইছে। তো বৃষ্টির ভিতরেও তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগবে। তো হয়তো আপনাদেরও সেই ছোটোবেলার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে। এরকম অনেক কিছু আছে, যা অনেক কথা আছে আমাদের, অনেক সময় মনে পড়ে যায় অনেক কিছু দেখার পর। তো যাই হোক, আমার কাছে ভালো লাগলো তাই শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, পুরো একঘেয়ে মানে একঘেয়েমি একটা জীবন হয়ে যাচ্ছে মানুষের, কারণ বৃষ্টিতে কোথাও বেরোনোর মতো অবস্থা নেই। পুরো মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন আমি ডোয়াটা কত সুন্দর লিপছিলাম, তো এখন আবার কি অবস্থা হয়েছে। মানে একভাবে বৃষ্টি তো হচ্ছে, আর এখন অবশ্য বৃষ্টি হবে। তো এদিকে আমাদের মিনি আজকে ঘুমাচ্ছে নাক টেনে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, সে তো বেরোচ্ছেই না, সে তো লাট সাহেব, সে বৃষ্টি হলে ঘর থেকেই বের হয় না। আর প্রতিবার তো বৃষ্টি হলে দরজার সামনে বসে বসে বৃষ্টি পড়া দেখে, আজকে আর তা না, আজকে ঘুমাচ্ছে। তা আমরা ঘরে এসে দেখি সে খুব ঘুম দিচ্ছে। তো এখন খিদা পাইছে, এসে পাও জড়ায় ধরতিছে, হাত জড়ায় ধরতিছে, এই হলো তার কাজ। তো ওই দেখুন আমি হাত ধরতেছি, আমার হাতে এই করতেছে, কামড় বসাতে যাচ্ছে। আর তো কতক্ষণ পর পর মানে কামড় দিতে যায়, আবার দেয় না। আর ওর গা চুলকাচ্ছে কত সুন্দর করে, ওই যে।
কি করতেছে, মানে এখন আপনাদের ভাইয়ের হাতটা ওরকম কামড়াচ্ছে আর চুপ করে এখন কিছুক্ষণ পর হাত পুরো জড়াই ধরে শুয়ে থাকবে। ওই যে ওই দেখুন মানে ওটা ওর কোলবালিশ, ও কোলবালিশ জড়াই ধরে শুয়ে রয়েছে। আবার আমি হাত দিচ্ছি, আমার ওর ডিস্টার্ব হচ্ছে, এর জন্য আমার হাত পাশে থাবা মারতেছে। আর তার তো সে খুব ভিআইপি লোক। যাই হোক, ওদিকে মিনিকে মানে ভিডিও করতেছিলাম যখন আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাত হয়ে গেছে। আর এদিকে আমি ঢেঁড়স ভাজি করব, আর এখানে কুশি আর আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো ওদিকে মানে একসাথে ভাজি বেশিরভাগ আনা হয়েছে এবার বাজারে। তো একদিকে দেখতেছিলাম কুশিটা কেমন হয়ে যাচ্ছে, আবার ওদিকে ঢেঁড়সও পচে যাচ্ছে। তো মানে ভীষণ একটা জ্বালা। তো ভাবলাম, আমার মেয়েও বলতেছিল ঢেঁড়স ভাজি খাবে, তো সে ভেবে আর কি ঢেঁড়স ভাজি করবো আর এদিকে কুশিটা বসিয়ে দেবো। তো আমি সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এখন আলু দিয়ে কুশি দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর ভিতর দিয়ে দিব আমি ঝোলের পানি আর মাছ। আর তো এই হলো অবস্থা। তো আর বৃষ্টি হচ্ছে, আমার ঘর থেকে তো পানি পড়ছেই। আপনাদের আমি শেয়ার করেছিলাম যে আমার ঘর থেকে কিভাবে পানি পড়ে বৃষ্টি হলে। মানে আসলে ঘরটার বয়স যেহেতু হয়েছে 3 বছর 4 বছর রানিংয়ে আছে, তো সে কারণে আর কি ঘরতে মানে পানি পড়ে, কয়েকটা জায়গা থেকেই অনেক পানি পড়ে। তো ভাঙা হোক আর কুড়েঘর হোক, এতে আমি অনেক শান্তি। আসলে নিজের ঘরে আপনার না খেয়ে থাকলেও একটা সুখ আছে আলাদা। আর শহরে বাড়ি ঘর ভাড়া দিয়ে থাকতাম, তারপরও মাস গেলে একটা টেনশন থাকতো, ঘর ভাড়া, কারেন্ট বিল, পানির বিল, এইসব একটা টেনশনে কাজ করতো। আর দেখুন এখানে আমার মাস শেষ হয়ে গেল, কখন আমি টেরও পাইনি। আর দেখতে দেখতে 1 মাস প্রায় হয়ে, মানে 1 মাস হয়ে গেছে আমি আসছি। তো মাসটা যে কখন চলে গেল এইভাবে টের পাইনি, অনেক সুন্দরভাবেই চলে গেছে। তো এই হলো আসলে কি আপনার নিত্য দিনের সঙ্গী হয়ে গেছে আর কি, সঙ্গী হয়েছিল আর কি। তো এখানে চলতেছে একটু দুষ্টুমি, মানে মেয়ের সাথে দুষ্টুমি করতেছে, আর মানে একটু শাসনও করতেছে, কারণ আমি বলছি আজকে মার দেবো, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে পিকনিক করতে গেছে। তো সেজন্য ওর বাপ ওদিকে শিকল দিয়ে পায়ে তালা মারতেছে, আর মানে দেখাচ্ছে শাসনটা যাতে আমি আর না মারি। আর ও দেখুন বাইরে এখন রোদ উঠছে, তো রোদ উঠে কি হবে, এখন তার কোনো কাজ নেই, এখন আছে শুধু বাসন মাজার গোসলটা করা। তো এদিকে মানে আমার তরকারিটাও চুলায়, মানে নামানো হয়নি এখনো। আর এখনকার আলু যেন কেমন একটা সিদ্ধই হতে চায় না। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো। এদিক ঘুর, পাই ব্যথা পাবি। তো ওই যে আমার তরকারির লোকটা, আর এদিকে ঢেঁড়স ভাজি। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 7:30, সরি 6:30, 7:30 না। আমি আসলে তো এদিকে আমি একটু বিছনাটা গুছিয়ে নিব, দুপুরে ঘুমানোর পর বিছনাটা একটু এলোমেলো হয়ে গেছে, তো এগুলো একটু গুছাবো। ওদিকে কাপড় চোপড় আছে, মানে সেগুলো ভাঁজ করে সুন্দর করে ধুতে হবে। তো আমি মানে শাসন করলে অনেকটা কষ্ট পায় না, মানে মেয়েরা কোনো কষ্টই পায় না, কিন্তু তাদের বাবা যদি একটা মানে চর মারে বা একটু ধাবড়ও দেয়, সে যে কি কষ্ট পায়। আর মানে আমি তো সৎ মা, এর জন্য আমারটাই কষ্ট পায়, আর বাপ তো আপন, এর জন্য বাপেরটাই কষ্ট পায় না। আমার বড় মেয়ে কোথাও যদি কান্না মানে কোনো কষ্ট হয় বেশি, তখন কান্না করবে, আমার আব্বু আমার জন্য পাগল হয়ে যাবে, আমার আব্বু মরে যাবে। তার আগে কান্নার ডায়লগ ছিল এটা, যখন কান্না করতো তখন এরকমভাবে বলতো আব্বুর কথা। তো আর এখন এনারও সেই একই অবস্থা, মানে 2 বোন বাপ বাপ বলেই পাগল, আমার কথা কারোই মনে পড়ে না। আসলে আমি তো সৎ মায়ের জন্য কারো আমার কথা মনে পড়ে না, এই আর কি। ফোন দিয়ে আমার বড় মেয়ে তো আগেই আমার জিজ্ঞাসা করবে আমার আব্বু কই, আমার আব্বু কি করে, এই। তো যাই হোক, আমি বিছনা টিছনা একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা যতটুকু পেরেছি শেষ মানে শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখুন বাইরে কি পরিমাণে মশা, মানে ঘরে এসে ভরে যাচ্ছে মশাতে। মানে এখন প্রতিদিন সন্ধ্যার পরে এরকম প্রচুর মশা লাইটের আলোতে আসে। তা আমি কি করি, মানে ফ্যান চালিয়ে পরে লাইটটা নিভিয়ে দিই, আর বাইরের সাইডের লাইটগুলো জ্বালাই রাখি। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ক্যামেরার সামনে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক একবারে দৌড়ে দৌড়ে আসতেছে। তো এই আর কি।
তো এই আর একজন ক্যামেরার সামনে এসে দাঁড়াচ্ছে, তার কত কাজ। আর একজন তো ওদিকে মানে সে খেলতিছে। তো পড়ার কথা বলতেছি যে পড়তে বয়, তো শুনতেছে না, দেখি কি করে, কোন সময় পড়তে বসে। আর ওর আব্বু থাকলে আসলে পড়াতেও পারি না, কারণ পড়াতে বসলে দুই একটা মারটার দিলে ওর আব্বু বলে মারা যাবে না, পড়ুক, যা পারে পড়ুক, এই আর কি অবস্থা। তো এখানে এসে একটা সমস্যা হয়ে গেছে একদম, কারণ সন্ধ্যাবেলা তেমন একটা কিছু খাওয়া পড়ে না, যদি চাটা বানাই তাহলে খাই। আর আমার এমনিতেও তো আমি ভাজা পোড়া তেমন একটা খাই না, তো তারপরও মাঝে মধ্যে মাউটাসটা বানাতেও খাওয়া হতো। আর এখানে এসে আপনার 10 টাকা ভাড়া দিয়ে যদি কোনো খাবার আনতে হয় তাহলে যাওয়া লাগে। তো আজকে সারাদিনের কাজ টুকিটাকি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।